अखण्डमण्डलकारं व्यक्तं जन चराचरं तत्पदं दर्शितं जन तस्मै श्रीगुरुवे नमः। अज्ञानं देवनं ज्ञानञ्जनशलाकया च गुरुमिलितो जन तस्मै श्रीगुरुवे नमः। गुरुब्रह्मा गुरुविष्णु गुरुदेवो महेश्वर गुरुवे परं ब्रह्म तस्मै श्रीगुरुवे नमः। हरे कृष्ण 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 हरे हरे, हरे राम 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 हरे हरे। পৃথ্বীরাজার অশ্বমেধ অনুষ্ঠান। বিদুরে সম্বদি পূর্ণ মৈত্রের সুমতি কহিলেন, শুনো শুনো অপূর্ব ভারতী। রাজ সিংহাসনে বসি পৃথু মহারাজ পুত্র নির্বিশেষে পালে যত্তেক প্রজায় ত্রমে মহারানী উচ্চি হন গর্ভবতী। তাহা দেখি পৃথ্বীরাজ আনন্দিত মতি। 10 মাস 10 দিন ত্রমে পূর্ব হইলে বক্ষক্ষণে মহারানী পুত্র প্রবাসিল। বিধানে জাত কর্ম করেন নিপতি। যথাকালে অন্নসন দিলা মহামতি। বিজিতাস্ব নাম তার করিলা রক্ষণ। মহাবল মহাতেজ হইলা নন্দন। অশ্বমেধ যজ্ঞ বাঞ্ছা করি তারপর। আয়োজন করে যত পিথু নরবর। অশ্বমেধ আরম্ভিলা বিহিত বিধানে। অনসৎ যজ্ঞ শেষ হয় ত্রমে। তারপর ব্রহ্মবর্তে সরস্বতীর তীরে আদেশিলা শতবেদী নির্মাণের তরে। যথাবিধি বেদী আদি হইল নির্মাণ। যজ্ঞ আরম্ভিলা তবে পিথু মতিমান। দেবনৈত্য যজ্ঞ রক্ষ যে যেখানে ছিল। পিথুর যজ্ঞেতে আসি উপনীত হইল। সিদ্ধ বিদ্যাধর গত করে আগমন। বিষ্ণুদূত আসে কত কে করে গমন। নারদ কপিল আদি আসিল সকলে। মহাসমারোহ ত্রমে হয় যজ্ঞস্থলে। শত যজ্ঞ পূর্ণ করে পিথু নররায়। দেখি সূচিপতি হন প্রকোপিত কায়। মনে মনে ইন্দ্রদেব করেন চিন্তন। শত যজ্ঞ পূর্ণ যদি করেন রাজন। হয়তো ইন্দ্রাত্ম মোর হরিয়া লইবে। ইহার বিহিত কিছু করিতে হইবে। মনে মনে এই রূপ চিন্তা করিয়া চিন্তন। নিশি যোগে যজ্ঞ অশ্ব করিয়া রহন। গমন কালে দেখা বিজিতাস্ত শনে। তাহার সহিত ইন্দ্র মাতিলেন রণে। সমরের ইন্দ্রে হন আশু পরাজিত। অশ্ব ছাড়ি পলায়ন করেন তরয়িত। অশ্বলয়ে বিজিতাস্ত পিত্ত পাশে গিয়া দিলেন যজ্ঞীয় অশ্ব প্রণাম করিয়া। পৃথুরাজ পুণ্য প্রশংসে তাহারে। যজ্ঞ আরম্ভিলা ত্রমে বিধি অনুসারে। এই রূপে 3 2 4 গত হয়। আবার দেবেন্দ্র আসি অশ্ব হরিলয়। হারিকাণ্ডে বাধা ছিল তরঙ্গমবর। তাহারে হেরিয়া লয় অমর ঈশ্বর। মায়া বলে অন্ধকার করিয়া সৃজন। কপাল খণ্ডাক আদি করিয়া ধারণ। ছদ্মবেশে আসি অশ্ব হরিয়া লইল। দ্রুত গতি নিজ স্থানে পলাইয়া গেল। অশ্বগণ্ডের বেশ ইন্দ্র করিলা ধারণ। পাশপদস্ত্রের সৃষ্টি এই সে কারণ। পাশুপদাত্রের সৃষ্টি এই সে কারণ। যেন বুদ্ধি
কপালিক ইতি আদি করি, নানা কর্ম সৃষ্টি কইলা নানা বেশ ধরি, রাত্রি যোগে যোগ অশ্ব করিলা হরণ, প্রভাতে দূতেরা করে নিপে বিজ্ঞাপন, শুনো মহারাজ নিবেদন করি, রাত্রি যোগে যজ্ঞ অশ্ব হয়েছে চুরি, শুনিয়া নিপতি হন চিন্তায় মগন, ভাবিছেন ইন্দ্র বিনা ও নহে অন্যজন, একবার যুদ্ধ করি মম পুত্র সনে, লইয়া পালাইয়া গেল আনন্দ বদনে, আবার আমার অশ্ব করিলা হরণ, আস্পর্ধা বড়ই তার দেখি দর্শন, তাহারে মারিয়া অশ্ব আনিব ভিড়িয়া, সুরপুরি ছাড়খার করিব যে গিয়া, পিথুর মহিমা বলো কে বর্ণিতে পারে, ভাগবতে সুধা ঝরে অক্ষরে পরৎপর পরম ব্রহ্ম করি নমস্কার, তোমা বিনা কিছু নাই জগৎ মাঝার, তোমার স্বরূপ তথ্য অসার্ধ বর্ণন, দেব ঋষি মুনি আদি বিধি পঞ্চানন, নিশিদিন অহরহ করিয়া ধ্যান, বুঝিতে অক্ষম তব চরিত্র মহান, ত্রিগুণ অতীত হরি পরম কারণ, নিলিপ্ত হইয়া তবু লিপ্ত অনুক্ষণ, ধ্যানের অতীত তুমি অভীষ্ট সাধক, তোমার স্মরণে আসে জাতক পাদক, সহরং রূপে তেজে বা বসি প্রণায়মে, হৃদয় পদ্মে একান্তে তেজি সর্বকামে, আপনা সমাপিত মাতমাময় হয়, ধন্য সেই জীব শ্রেষ্ঠ ভাগবতে কয়, হরিনাম অর্থ জীব করহ শরণ, যাহাতে কুলস নাশ হয় সর্বক্ষণ, সর্বপাপে মুক্ত হয় হরিনাম বলে, জমের দিয়া সে ফাঁকি যায় সুখে চলে, হতে করিয়া হরণ শোকতাপাদি, রীতে রিপুগণে তোরা নাশে নিরবধি, নাতে করিয়া নাশ কালিমার রাশি, মতে মঙ্গল হয় অমঙ্গল রাশি, ইহন হরির নাম করে যেই জন, সর্বপাপে মুক্ত হয় বেদের বচন, হরিনাম করো সার বলো হরি হরি, হরিহন ত্রাণ কর্তা গোলক বিহারী, জয় জয় মুকুন্দ মুরারি রাধাপতি, জয় জয় শ্রীনিবাস দেব যদুপতি, জয় জয় কৃষ্ণচন্দ্র দশ অবতার, পুরুষ কখনো হও প্রকৃতি আবার, তোমার অপূর্ব লীলা কহেনে না যায়, কত রূপে প্রকাশিত বুঝে ওঠা দায়, তুমি মাতা তুমি পিতা তুমি মূলাধার, তুমি বন্ধু তুমি সখা তুমি সর্বাধার, তুমি বিদ্যা তুমি শক্তি তুমি মোহমায়া, তুমি দেব সর্বসার দিও পদছায়া, অদম সুবোধ বহু করিয়া প্রয়াস, স্থানে স্থানে ভগবতে করি বৃদ্ধিতাস, সকল ভাষাতে ভাব করিল প্রকাশ, সহজে হইবে যাহে জ্ঞানের বিকাশ, সমাপিনু ভাগবত লৌকিক রচন, রমদশ যদি রহে ক্ষম সাধুজন, পাঠের মাহিত্য কথা হইল সমাপন, বলো সবে হরি হরি ভরিয়া বদন, হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম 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 হরে হরে।